গুড ইভিনিং এভরিওয়ান। সো আজকে তোমাদের আমি দুদিন পর ভিডিও নিয়ে চলে এসেছি। এই দুদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি কারণ কি আমার ঘরে কাজ চলছিল অ্যান্ড তার জন্য আই এম সো সো সরি। সো আজকে তোমাদের আমি একটা নতুন সাবজেক্টকে নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছি। সেই সাবজেক্টটার নাম হচ্ছে ইংলিশ। তো তোমাদের যাদের যাদের ইংলিশ বুঝতে অসুবিধা হয় বা ইংলিশ সাবজেক্টটাতে পার্টিকুলারলি অসুবিধা হয় তারা তারা সবাই আমার চ্যানেল ভিজিট করে ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের মানে কোনো ডাউট থাকবে না, সব প্রবলেম ক্লিয়ার হয়ে যাবে আমার ভিডিওটা দেখার পরে। তো বিফোর স্টার্টিং দ্য ভিডিও প্লিজ ডু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। সো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। লেটস স্টার্ট দ্য ভিডিও। তো তোমরা সবাই জানো যে ইংলিশ সাবজেক্টটা তোমাদের সব সাবজেক্ট যেরকম তোমাদের থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টারে ভাগ হয়ে গেছে সেরকম কি ইংলিশটাও কিন্তু তোমাদের দুটো সেমিস্টারে ভাগ হয়ে গেছে। ঠিক আছে, তো আজকে তোমাদের আমি মেন যেটা করাবো সেটা হচ্ছে থার্ড সেমিস্টারের সিলেবাসটা আগে তোমাদের আমি লিখিয়ে দেবো। আশা করি তোমাদের বোর্ডটা দেখতে একটু প্রবলেম হতে পারে, বাট এই প্রবলেমটা আর বেশি দিন হবে না কারণ কি কিছুদিনের মধ্যেই আমি বোর্ডটার একটা ব্যবস্থা করে দেবো। সো ততদিনের জন্য প্লিজ একটু মানিয়ে নাও, ঠিক আছে? সো আমি তোমাদের আজকে বেসিক্যালি সিলেবাসটা তোমাদের আমি লিখিয়ে দেবো, ঠিক আছে? যে কি কি সিলেবাস আছে তোমাদের থার্ড সেমিস্টারে সেই সিলেবাসটা আমি লিখিয়ে দেবো, ঠিক আছে? তোমরা প্লিজ একটু নোট ডাউন করে নেবে। আর যাদের যাদের বই আছে তাদের তো বইয়ে সিলেবাস লেখা আছে, তারা তারা বই থেকে লিখবে। আর যাদের যাদের বই নেই বা বই কেনোনি এখনো তারা তারা কিন্তু সিলেবাসটা লিখে নেবে। আর আশা করি তোমরা 11-এ এই বইটা কিনে নিয়েছো, রেলমের, ঠিক আছে? এই যে রেলমের বইটা তোমরা কিনে নিয়েছো আশা করি। সো যারা যারা কেনোনি তারা তারা ভিডিওটা একটু মানে দেখো এবং সিলেবাসটা আমি যেটা লেখাচ্ছি সেই সিলেবাসটা কিন্তু লিখে নাও, ঠিক আছে? চলো। তো তোমাদের আজকে আমি পার্টিকুলারলি সিলেবাসটা নিয়ে বলবো, ঠিক আছে? তোমাদের সিলেবাসের মধ্যে কি কি আছে আর ফার্স্ট চ্যাপ্টারটাও আমি শুরু করব, বাট তার আগে একটু প্লিজ সিলেবাসটা লিখে নাও। সিলেবাস অফ থার্ড সেমিস্টার, আজকের ডেট হচ্ছে ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো আমি লিখেছি ইংলিশ সিলেবাস অফ থার্ড সেমিস্টার। ফার্স্টে তোমাদের প্রোজ থেকে 3টে আছে, প্রোজ থেকে তোমাদের এটা হচ্ছে ইউনিট 1। ফার্স্টে আছে, আমি শুধু চ্যাপ্টারের নামগুলো লিখছি, আমি কিন্তু কোনো রাইটারের নাম লিখছি না কারণ রাইটারের নাম যখন আমি পড়াবো তখন তোমাদেরকে আমি বলে দেবো। আর তা না হলেও যদি তোমাদের কাছে এই বইটা থাকে তোমাদের দেখবে এই বইটাতেই কিন্তু সব রাইটারের নামগুলো লেখা আছে, ঠিক আছে? তার জন্য আমি রাইটারের নাম কিন্তু আর রিরাইট করছি না, ওকে? এখান থেকে মার্কস আসবে 4 মার্কসের, ঠিক আছে? এগুলো হচ্ছে মার্কস, ঠিক আছে? 4 মার্কসের আসবে। স্ট্রং রুটস থেকে আসবে 3 মার্কস। আর দ্য বেড থেকে আসবে 3 মার্কস, ঠিক আছে? দ্য বেড থেকে আসবে 3 মার্কস। তাহলে দ্য নাইট ট্রেন এট দেওলি থেকে কত মার্কসের আসবে? 4 মার্কসের আসবে। তারপরে স্ট্রং রুটস থেকে আসবে হচ্ছে 3 মার্কস। স্ট্রং রুটস যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে তোমাদের 3 মার্কসের কোয়েশ্চেন আসবে। দ্য বেড যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে তোমাদের 3 মার্কসের কোয়েশ্চেন আসবে, ঠিক আছে? টোটাল তোমাদের প্রোজ থেকে কোয়েশ্চেন আসবে 10 মার্কসের।
আচ্ছা, এরপর ভার্স চলে এসো। আমি এটা মুছছি উপরেরটা। চলে এসো ইউনিট 2। ভার্স ভার্স থেকে আসবে আওয়ার ক্যাশিওরিনা ট্রি। এটা হচ্ছে 5 মার্কস এখান থেকে। আরেকটা হচ্ছে ইউলিসিস, এটা আসবে 5 মার্কস। আচ্ছা, ড্রামা যেটা তোমাদের সেটা হচ্ছে ইউনিট 3। সেখান থেকে তোমাদের আসবে একটাই ড্রামা, রাইডার্স টু দ্য সি। সেখান থেকে আসবে 5 মার্কস। ব্যাস, এরপরে এইখানে তোমাদের প্রোজ, ভার্স, ঠিক আছে, তারপরে হচ্ছে ড্রামা, এই তিনটে হয়ে গেল। এরপরে আমরা যেটা পড়বো, এরপরে যেটা আমরা লিখবো সেটা হচ্ছে টেক্সচুয়াল গ্রামার। টেক্সচুয়াল গ্রামারে তোমাদের কি কি থাকবে? টেক্সচুয়াল গ্রামার মানেই বুঝতে পারছো, যা গ্রামার আসবে সেগুলো সব টেক্সট বেসিসে আসবে। যেমন ইউনিট 1 আর ইউনিট 2 থেকে তোমাদের কিন্তু টেক্সচুয়াল গ্রামার দেওয়া হবে। তো এরপরে কি কি গ্রামার থাকবে? সিনথেসিস, স্প্লিটিং অফ সেন্টেন্স, চেঞ্জ অফ ন্যারেশন, কারেকশন অফ এরর। সব মিলে তোমাদের টোটাল 5 মার্কসের কোশ্চেন হবে। সব মিলে টোটাল গ্রামারের পোর্শনটা মিলে তোমাদের 5 মার্কসের কোশ্চেন হবে। ঠিক আছে, আমি এখানে লিখে দিচ্ছি, এটা ইরেজ করে দিচ্ছি। সবারই আশা করি লেখা হয়ে গেছে। বাট যেহেতু তোমাদের আজকে ফার্স্ট ওরিয়েন্টেশনের ক্লাস, বেসিক্যালি দিস ক্লাস ইজ বেস্ট অন ওরিয়েন্টেশনের যেহেতু এটা ক্লাস, তো তাই জন্য আমি তোমাদেরকে সিলেবাসটা আবার করে দিয়ে দিচ্ছি। সো ইউনিট 4 এ তোমরা লেখো টেক্সচুয়াল গ্রামার। কি কি গ্রামার থাকবে? সিনথেসিস, স্প্লিটিং অফ সেন্টেন্সেস, চেঞ্জ অফ নারেশন, correction of errors। কারেকশন অফ এরর্স, ঠিক আছে। তোমাদের আমি লিখে দিলাম কি কি আসবে। ইউনিট 4 থেকে ইউনিট 4 টেক্সচুয়াল গ্রামার বেসিক্যালি তোমাদের ইউনিট 1 আর ইউনিট 2 থেকে আসবে, ঠিক আছে। তার মধ্যে কি কি গ্রামার আসবে? সিনথেসিস এন্ড স্প্লিটিং অফ সেন্টেন্সেস, চেঞ্জ অফ নারেশন, কারেকশন অফ এরর্স, এই বিষয়গুলোর উপরে তোমাদের গ্রামার দেবে। টোটাল যে গ্রামারটা দেবে সেটা কত মার্কসের দেবে? 5 মার্কস। টোটাল গ্রামার সিলেবাস যা দেওয়া আছে টোটাল বেস করে তোমাদের 5 মার্কসের গ্রামার দেবে। আচ্ছা, নেক্সট এরপর তোমাদের ইউনিট 5 এ যে টপিকটা হবে সেটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন। ডেটটা ইরেজ হয়ে গেল, একটু পরে আমি লিখে দিচ্ছি। ইউনিট 5 এ হবে রিডিং কম্প্রিহেনশন। রিডিং কম্প্রিহেনশন মানে যেটা তোমরা এতদিন ধরে রিডিং কম্প্রিহেনশন মানে কোনটাকে আমরা বলবো? আনসিনকে। আমরা এতদিন ধরে জানি যে রিডিং কম্প্রিহেনশন মানে হচ্ছে আনসিন। তাহলে এইখান থেকে টোটাল তোমাদের 10 মার্কসের কোশ্চেন আসবে। তো ফার্স্ট 5 কোশ্চেন 10 মার্কসের আসবে। দেখে নাও কি
ফার্স্ট তোমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 5 কোশ্চেন্স বেসড অন গ্রামার and vocabulary items. 5 কোশ্চেন মানে এখানে হচ্ছে 5 মার্কস, ঠিক আছে? 5 কোশ্চেন মানে 5 মার্কস গ্রামার আর ভোকাবুলারি থেকে, আর 5 কোশ্চেন্স বেসড অন understanding and inference of the text. এখান থেকে আসবে 5 মার্কস। তাহলে এই হচ্ছে তোমাদের সিলেবাস, এইখানে তোমাদের সিলেবাস এন্ড, ঠিক আছে? মানে রিডিং কম্প্রিহেনশন থেকে টোটাল তোমাদের 10 মার্কসের আসবে। আশা করি এটা তোমরা বুঝতে পারবে না, বাট আমি তাও দেখালাম। রিডিং কম্প্রিহেনশন টোটাল 10 মার্কসের আসবে। 5 কোয়েশ্চেন বেসড অন গ্রামার অ্যান্ড ভোকাবুলারি আইটেমস, যেখান থেকে তোমাদের 5 মার্কস থাকবে, আর 5 কোয়েশ্চেন বেসড অন আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড ইনফারেন্স অফ দ্য টেক্সট, যেখান থেকে তোমাদের 5 মার্কসের আসবে। টোটাল 5 + 5 10 মার্কসের তোমাদের রিডিং কম্প্রিহেনশন থেকে 10 মার্কসের কোয়েশ্চেন আসবে, ঠিক আছে? তো আজকে আমরা ফার্স্ট যে চ্যাপ্টারটা শুরু করব সেটা হচ্ছে দ্য নাইট ট্রেন অ্যাট দেওলি, ঠিক আছে? ফার্স্ট যে চ্যাপ্টারটা আমরা শুরু করব সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে দ্য নাইট ট্রেন অ্যাট দেওলি। এটা কার লেখা? রাস্কিন বন্ডের লেখা। রাস্কিন বন্ডের নাম আমরা সবাই শুনেছি। তো এই ফার্স্ট যে চ্যাপ্টারটা তোমাদের আজকে আমি শুরু করব, থার্ড সেমিস্টারের ফার্স্ট চ্যাপ্টার, সেটা হচ্ছে দ্য নাইট ট্রেন অ্যাট দেওলি। তো আশা করি তোমাদের সিলেবাসটা সবাই জেনে গেছো এতক্ষণে বা লিখে নিয়েছো। আমি তাহলে এরপর এটা ইরেজ করছি, ঠিক আছে? ফার্স্ট যেটা তোমাদের চ্যাপ্টার আছে সেমিস্টার 3 এর, আমি চ্যাপ্টার 1 লিখলাম এটা কার লেখা? বাই রাস্কিন বন্ড, ঠিক আছে? দ্য নাইট ট্রেন অ্যাট দেওলি বাই রাস্কিন বন্ড। তাহলে প্রথমে আমরা একটু অথরকে নিয়ে পড়ে নেব, ঠিক আছে? অথরের ইয়েটা আমরা একটু পড়বো, অথরের যে প্যারাগ্রাফটা দেওয়া আছে সেটা আমরা একটু পড়বো। রাস্কিন বন্ড, born on May 19, 1934, is one of India's most beloved writers, celebrated for his evocative storytelling, simple language, and deep connection to nature and rural India. তাহলে রাস্কিন বন্ডের জন্ম হয়েছিল কখন? মে 19, 1934 এ। রাস্কিন বন্ড ছিল আমাদের ইন্ডিয়ার সবথেকে মোস্ট বিলাভেড রাইটার্স। হি ইজ বেসিক্যালি নোন ফর হিজ ইভোকেটিভ স্টোরি টেলিং, মানে খুব ভালো স্টোরি বলতো সে, অনেক সিম্পল ল্যাঙ্গুয়েজে সে প্রত্যেকটা স্টোরি লিখতো, এবং তার স্টোরিগুলোর মধ্যে মেন যেটা থিম ছিল সেটা হচ্ছে নেচার আর রুরাল ইন্ডিয়া। এই দুটোকে কানেকশন করে রাস্কিন বন্ড কিন্তু স্টোরি লিখতো, ঠিক আছে? বেসিক্যালি তোমাদের অথরের পার্ট থেকে কিন্তু কোনো কোশ্চেন আসে না, বাট তাও আমি তোমাদেরকে পড়িয়ে রাখছি জাস্ট নলেজের জন্য, ঠিক আছে? অথরের পার্ট থেকে কিন্তু কোনো কোশ্চেন কোনো বছর মানে দেয়নি, মানে আগের বছর থেকে তোমাদের সেমিস্টার 3 শুরু হয়েছে, সেই বছর কিন্তু কোনো কোশ্চেন দেয়নি, ঠিক আছে? তাও আমি পড়িয়ে রাখলাম। তো কোথায় বর্ন করেছিল? কৌশালী, হিমাচল প্রদেশে, ঠিক আছে? সে তার আর্লি ইয়ার্স কোথায় কাটিয়েছিল? দেহরাদুনে, ঠিক আছে? যে দেহরাদুনে থাকাকালীন, দেহরাদুনে থেকেই কিন্তু সে এত কিছু করার জন্য ইন্সপায়ার হয়েছিল, ঠিক আছে? আর আমি আগেই বললাম যে তার প্রত্যেকটা কাজে সে নেচারের সাথে রুরাল ইন্ডিয়ার একটা কিন্তু কানেকশন করতো। তার স্টোরিগুলো বেশিরভাগ নেচার আর রুরাল ইন্ডিয়াকে নিয়ে।
তো এখানে যেমন দিয়েছে, আর এখানের মধ্যে সেমনি কিছু নেই। তিনি দুটো অ্যাওয়ার্ড পেয়েছিলেন, একটা হচ্ছে পদ্মশ্রী 1999-এ, আর একটা হচ্ছে পদ্মভূষণ যেটা 2014-এ। ঠিক আছে, তো বেশিরভাগ হ্যাঁ এইটুকু পড়লেই তোমাদের হবে, আর দরকার নেই, এইটুকু শুধু জেনে রাখো। এরপর আমরা যে স্টোরিটা আজকে পড়বো সেই স্টোরিটার নাম হচ্ছে দ্য নাইট ট্রেন অ্যাট দেওলি। এবার আমরা স্টোরিটা স্টার্ট করব, ঠিক আছে? আর ইংলিশ খুব ভালো করে আমি লাইন টু লাইন পড়াবো, একটু ভালো করে শুনবে তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? এমন কোনো হার্ড সাবজেক্ট নয় ইংলিশ, ঠিক আছে? সো ভয় পাওয়ার একদমই দরকার নেই, খুব ভালোভাবে লাইন টু লাইন আমি বলবো, তোমরা সেটাকে শুনো ভালো করে, তাহলেই বুঝতে পেরে যাবে। তো এরপর আমরা স্টোরিটা স্টার্ট করছি। When I was at college, I used to spend my summer vacations in Dehra at my grandmother's place. I would leave the plains early in May and return late in July. তো বলছে যখন আমি কলেজে পড়তাম তখন আমি আমার সামার ভ্যাকেশন কোথায় স্পেন্ড করতাম? দেহেরাতে। দেহেরা মানে এখানে মানে এখানে কাকে বোঝাচ্ছে? ন্যারেটরকে বোঝাচ্ছে। তো দেহেরা কোথায়, মানে দেহেরাতে কে থাকতো? ন্যারেটরের গ্র্যান্ডমাদার থাকতো, ঠিক আছে? তো যখন ওর কলেজে সামার ভ্যাকেশন চলতো তখন সে তার গ্র্যান্ডমাদারের বাড়িতে গিয়ে থাকতো। তো আই উড লিভ দ্য প্লেন্স আর্লি ইন মে অ্যান্ড রিটার্ন লেট ইন জুলাই। তাহলে প্লেন্স মানে ওর ন্যারেটর তার নিজের বাড়ি ছেড়ে কখন আসতো? আর্লি ইন মেতে, এবং আবার রিটার্ন চলে যেত জুলাইয়ে, ঠিক আছে? মানে টোটাল 2 মাস থাকতো দেহেরাতে। দেওলি ওয়াজ এ স্মল স্টেশন অ্যাবাউট 30 মাইলস ফ্রম দেহেরা। দেওলি হচ্ছে একটা স্মল স্টেশন দেহেরার থেকে 30 মাইলস দূরে। ইট মার্কড দ্য বিগিনিং অফ দ্য হেভি জঙ্গলস অফ দ্য ইন্ডিয়ান তরাই। তাহলে সেই দেওলি থেকে কি শুরু হচ্ছে? ইন্ডিয়ান তরাইয়ের যে হেভি জঙ্গল, সেই রাস্তাটা শুরু হচ্ছে দেওলি স্টেশনের পর থেকে, ঠিক আছে? তরাই মানে কি? তরাই মানে হচ্ছে a fertile marshy region in the Himalayan foothills rich in biodiversity supporting agriculture and wildlife. তরাই হচ্ছে একটা ফার্টাইল মার্সি রিজিয়ন যেটা হিমালয়ান ফুটহিলস এর মানে মধ্যে রয়েছে, যেটাতে প্রচুর বায়োডাইভার্সিটি রয়েছে, প্রচুর অ্যানিমালস রয়েছে, এবং যেটা এগ্রিকালচার আর বায়োডাইভার্সিটিকে কি করছে? সাপোর্ট করছে, ঠিক আছে? সেখানে প্রচুর ওয়াইল্ড লাইফ রয়েছে, সেখানে অনেক ধরনের এগ্রিকালচার করা হয়, তো এই ধরনের জায়গাকে বলা হয় তরাই রিজিয়ন। The train would reach Deoli at about 5 in the morning, when the station would be dimly lit with electric bulbs and oil lamps, and the jungle across the railway tracks would just be visible in the faint light of dawn. তাহলে ট্রেনটা যখন দেওলি পৌঁছাতো তখন কটা বাজতো? 5টা, মানে ভোর 5টার সময় ট্রেনটা দেওলিতে পৌঁছাতো। And when the station would be dimly lit with electric bulbs and oil lamps, যখন স্টেশনে কি থাকতো? খুবই অল্প পরিমাণে আলো থাকতো, কিছু ইলেকট্রিক বাল্বস থাকতো, কিছু অয়েল ল্যাম্পসের আলোতে আলোকিত হতো স্টেশনটা। আর ওই রেলওয়ে স্টেশনটা বা রেলওয়ে ট্র্যাকটা পেরোলেই কিন্তু ওই জঙ্গলটাকে পেরিয়েই কিন্তু রেলওয়ে ট্র্যাকটা শুরু হতো, যেটা কিন্তু মানে ডন মানে কি? ভোরের হালকা আলোতে কিন্তু ভিজিবল হতো, বাট অল্প অল্প হতো। দেওলি হ্যাড অনলি লোন প্ল্যাটফর্ম। লোন তো নয়, এখানে 1 হবে, লোনটা এখানে ভুল দিয়েছে, 1 হবে। দেওলি হ্যাড অনলি 1 প্ল্যাটফর্ম and office for the station master and a waiting room. দেওলির মধ্যে দেওলি হচ্ছে খুবই একটা স্মল স্টেশন, যার একটাই প্ল্যাটফর্ম ছিল, একটা অফিস ছিল স্টেশন মাস্টারের, এবং একটা ওয়েটিং রুম ছিল যেখানে সবাই ওয়েট করতো। The platform boasted a tea stall, a fruit vendor, and a few stray dogs, not much else, because the train stopped there for only 10 minutes before rushing on into the forest. তো প্ল্যাটফর্মটার মধ্যে কি কি ছিল? একটা টি স্টল ছিল ছোট, একটা ফ্রুট ভেন্ডার ফ্রুটস নিয়ে বসতো, এবং কিছু স্ট্রে ডগস ছিল।
আর কিছু এর থেকে বেশি আর কিছু ছিল না, নট মাচ এলস মানে এর থেকে বেশি আর কিছু ছিল না। কেন? কারণ কি ট্রেনটা সেখানে শুধুমাত্র 10 মিনিটস দাঁড়াতো। ফরেস্টে ঢোকার আগে ট্রেনটা মানে আমরা আগেই পড়লাম যে দেওলির পর থেকে শুরু হয় ইন্ডিয়ান তরাইয়ের হেভি জঙ্গলস। তো সেই জঙ্গলে ঢোকার আগে ট্রেনটা শুধুমাত্র দেওলিতে 10 মিনিটস দাঁড়াতো। ক মিনিটস দাঁড়াতো? 10 মিনিটস। ওকে, why it stopped at দেওলি I don't know। বলছে ট্রেনটা কেন দেওলিতে দাঁড়াতো এটা আমি জানি না, I don't know। nothing ever happened there, সেখানে কোনো কিছুই ঘটেনি। nobody got off the train and nobody got in, সেইখানে কিন্তু কোনো মানুষ নামেও না এবং কোনো মানুষ চড়েও না ট্রেনে। there were never any coolies on the platform, সেখানে কিন্তু সেই প্ল্যাটফর্মে কিন্তু কোনো কুলিও থাকে না। But the train would halt there a full 10 minutes and then a bell would sound, the guard would blow his whistle and presently Deoli would be left behind and forgotten। তাহলে কি বলছে, ট্রেনটা শুধুমাত্র সেখানে ফুল 10 মিনিট হল্ট করতো, হল্ট করা মানে দাঁড়াতো সেখানে, এবং একটা বেল বাজতো এবং গার্ড হুইসেল সিটি মারতো এবং তারপরে দেওলিটা ট্রেন ছেড়ে দিত এবং দেওলি ছেড়ে সবাই দেওলিটাকে ভুলে আগে চলে যেত। I used to wonder what happened in Deoli behind the station walls। বলছে আমার খুব জানতে ইচ্ছা করে যে এই দেওলির মধ্যে কি হয়েছে বা এই স্টেশন ওয়ালস গুলোর পিছনে কি রহস্য লুকিয়ে আছে, এটা আমার কিন্তু জানতে অনেক সময় ইচ্ছা করে। I always felt sorry for that lonely little platform and for the place that nobody wanted to visit। বলছে আমার সবসময় আমি মনে সরি ফিল করতাম সেই ছোট্ট লোনলি লিটল প্ল্যাটফর্মটার জন্য। কারণ কি সেটা এমনই একটা প্লেস বা এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে কেউ ভিজিট করতে চায় না, কেউ মানে যেতে চায় না সেখানে। I decided that one day I would get off the train at Deoli and spend the day there just to please the town। বলছে আমি একদিন ডিসাইড করলাম যে আমি ট্রেন থেকে দেওলিতে নামবো এবং সেখানে একদিন থাকবো। কিসের জন্য? শুধুমাত্র এই টাউনটাকে প্লিজ করার জন্য, যাতে টাউনটার ভালো লাগে, তার জন্য আমি সেখানে একদিন থাকবো। এটা ন্যারেটর ভাবছে। I was 18 visiting my grandmother and the night train stopped at Deoli। তখন আমার মাত্র 18 বছর বয়স, আমি আমার গ্র্যান্ডমাদারের প্লেসে যাচ্ছি এবং নাইট ট্রেনটা সেই দেওলিতে স্টপ হলো, মানে রাত্রের যে ট্রেনটা সেটা আবার দেওলিতে এসে স্টপ হলো। A girl came down the platform selling basket। একটা গার্ল প্ল্যাটফর্ম থেকে নেমে আসছে, কি বিক্রি করছে? বাস্কেটস। তাহলে it was a cold morning and the girl had a shawl thrown across her shoulders। বলছে ওটা একটা শীতের সকাল ছিল এবং গার্লটা একটা শলকে গায়ে জড়িয়ে, মানে তার কাঁধের কাছ থেকে জড়িয়ে গার্লটা কি করছে, সে শলটা নিয়ে পিঠে বাস্কেটস নিয়ে নেমে নেমে আসছে। Her feet were bare and her clothes were old। তার পাটা ছিল পুরো ফাঁকা, তার জামাগুলো খুবই পুরনো ছিল। But she was a young girl, কিন্তু সে খুবই একটা অল্প বয়স্ক এবং কম বয়স্ক একটা মেয়ে। Walking gracefully and with dignity, খুবই মানে ভালোভাবে স্মার্ট ভাবে হাঁটছে এবং সম্মানের সহিত হাঁটছে। ঠিক আছে, মর্যাদা নিয়ে হাঁটছে। ডিগনিটি মানে হচ্ছে মর্যাদা। ওকে, when she came to my window she stopped। সে যখনই আমার উইন্ডোর কাছে এসে দাঁড়ালো, মানে উইন্ডোর কাছে এলো, সে তখনই স্টপড হয়ে গেল, থেমে গেল। she saw that I was looking at her intently but at first she pretended not to notice। সে প্রথমে দেখলো যে আমি তার দিকে একটা ইন্টেনশনালি তাকাচ্ছি, কিন্তু সে সেটাকে দেখেও আনদেখা করলো, মানে সেটাকে নোটিস করছিল না। she had a pale skin, তার স্কিনটা খুবই ফ্যালফ্যালে পেল হয়ে গেছে। set off by shiny black hair, তার হেয়ার গুলো একদম ব্ল্যাক আর পুরো শাইনি, চকচক করছে। and dark troubled eyes, আর একদম খুব গাঢ়
অস্থির চোখ, ট্রাবলড আইজ মানে হচ্ছে অস্থির চোখ। সবাই লিখে নাও বইয়ের মধ্যে, ট্রাবল যে ওয়ার্ডটা আছে ওই ওয়ার্ডটার নিচে লিখে নাও অস্থির চোখ। And then those eyes, searching and eloquent, met mine. এবং সেই আইসগুলো যেন কিছু খুঁজছে, ঠিক আছে, খুব বাকপটু, মানে তার কাছে মানে তার মানে চোখে যেন কোনো কথা মানে বলছে, সেই চোখগুলো এসে আমার চোখের সাথে মিলল, ঠিক আছে। She stood by my window for some time and neither of us said anything. সে আমার উইন্ডোর কাছে এসে দাঁড়ালো কিছুক্ষণের জন্য, কিন্তু আমাদের দুজনের মধ্যে কেউই কিন্তু কোনো কথোপকথন করলাম না, কোনো কথা কিন্তু বললাম না। But when she moved on, I found myself leaving my seat and going to the carriage door. কিন্তু যখন সে আমার জানালার পাশ দিয়ে চলে গেল তখন আমি মানে হঠাৎ করে আমি আমার সিট থেকে উঠে গেলাম এবং ক্যারেজ ডোরের দিকে এগোলাম। মানে ও নিজে নিজেই ভাবছে যে আমি উঠে গেলাম এবং উঠে ক্যারেজ ডোরের দিকে এগোলাম। অ্যান্ড স্টুড ওয়েটিং অন দ্য প্ল্যাটফর্ম, এবং সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্ল্যাটফর্মের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতে লাগলো। লুকিং দ্য আদার ওয়ে, অন্যদিকে তাকাচ্ছে। আই ওয়াকড অ্যাক্রস টু দ্য টি স্টল, আমি টি স্টলটাকে পেরিয়ে গেলাম। আ কেটল ওয়াজ বয়লিং ওভার অন আ স্মল ফায়ার, একটা কেটল স্মল ফায়ারের উপরে রাখা রয়েছে, সেখানে জল গরম হচ্ছে, জল ফুটছে। বাট দ্য ওনার অফ দ্য স্টল ওয়াজ বিজি সার্ভিং টি সামওয়্যার অন দ্য ট্রেন, কিন্তু সেই টি স্টলের ওনারটা অন্য কোথাও টি সার্ভ করতে ব্যস্ত রয়েছে ট্রেনে, মানে অন্য কোনো কামরাতে হয়তো টি দিচ্ছে। দ্য গার্ল ফলোড মি বিহাইন্ড দ্য স্টল, গার্লটা আমাকে ফলো করতে করতে সেই স্টলের পেছনে এসে দাঁড়ালো। ডু ইউ ওয়ান্ট টু বাই আ বাস্কেট, শি আস্কড, তখন গার্লটা জিজ্ঞাসা করছে তুমি কি কোনো বাস্কেট কিনবে, তুমি কি বাস্কেট কিনতে চাও একটা, সে জিজ্ঞাসা করলো। দে আর ভেরি স্ট্রং, মেড অফ দ্য ফাইনেস্ট কেন, এই বাস্কেটগুলো কিন্তু খুবই স্ট্রং, একদম খুব ভালো কেন দিয়ে তৈরি। এটা বলতে বলতে যখন এই কথাটা মানে গার্লটা বলা শেষ করলো তখনই ঠিক সেই সময় ন্যারেটর বলল, নো আই সেড আই ডোন্ট ওয়ান্ট এ বাস্কেট, আমার বাস্কেট লাগবে না। We stood looking at each other for what seemed a very long time and she said, are you sure you don't want a basket? তো তারপরে আমরা কিছুক্ষণ নিজেদের দিকে তাকাতে লাগলাম, একটু কিছুক্ষণের জন্য, যেন মনে হচ্ছে আমরা অনেক মানে দিন আগে থেকে দুজন দুজনকে চিনি। এবং তারপরে ওই গার্লটা আবার বলল, তুমি কি শিওর তোমার কোনো বাস্কেট লাগবে না? অল রাইট, গিভ মি ওয়ান, আচ্ছা ঠিক আছে তুমি আমাকে একটা বাস্কেট দাও। I said, আমি বললাম, and I took the one on top and gave her a rupee, hardly daring to touch her fingers. এবং তখন আমি কি করলাম, ওর উপর থেকে, ওর কাঁধের উপরে যে এত ঝুড়ি বাঁধা ছিল সেখান থেকে আমি উপরের ঝুড়িটা নিলাম এবং ওকে একটা পয়সা দিলাম। এমন করেই পয়সাটা দিলাম যাতে ওর হাতের সাথে আমার হাতটা টাচ যেন না হয়। As she was about to speak, যখনই গার্লটা কিছু বলতে গেল, the guard blew his whistle, তখনই গার্ড whistle বাজালো। She said something, but it was lost in the clanging of the bell and the hissing of the engine. সে কিছু বলতে যাচ্ছিল, বাট সেই কথাটা যেন বেল যখনই বাজলো বা যখনই হুইসেল দিল তখনই সেই কথাটা যেন তার সাথে হারিয়ে গেল। I had to run back to my compartment. আমাকে আবার আমার কম্পার্টমেন্টে এসে ব্যাক করতে হলো। দ্য ক্যারেজ শাডার্ড অ্যান্ড জল্টেড ফরওয়ার্ড, এবার ক্যারেজটা বন্ধ হয়ে গেল এবং আগের দিকে এগোতে লাগলো। I watched her as the platform slipped away. প্ল্যাটফর্মটা যত যাচ্ছে, ট্রেনটা যত যাচ্ছে, আমি কিন্তু ওই মেয়েটাকে ততই দেখছি, যতক্ষণ অবধি দেখা যায় আমি ততক্ষণ অবধি দেখছি। She was alone on the platform and she did not move. সে কিন্তু প্ল্যাটফর্মের মধ্যে একাই ছিল এবং সে কিন্তু মুভ করছিল না। But she was looking at me and smiling. এবং সে আমার দিকে তাকালো এবং হাসলো, স্মাইল করলো। I watched her until the signal box came in the way and then the jungle hit the station.
but I could still see her standing there alone. আমি দেখলাম যে সে ওই সিগন্যাল বক্সটার কাছে দাঁড়িয়ে থাকলো এবং আস্তে আস্তে কি হলো, জঙ্গলটা কি করলো, স্টেশনটাকে ঢেকে দিল। বাট আই কুড স্টিল সি হার স্ট্যান্ডিং আর অ্যালোন, কিন্তু আমি তখনও তাকে দেখতে পাচ্ছি যে সে সেখানে একাই দাঁড়িয়ে আছে। I sat up awake for the rest of the journey. আমি বাকি জার্নিটা পুরোটাই জেগে জেগে কাটিয়ে দিলাম। I could not read my mind of the picture of the girl's face and her dark smoldering eyes. আমি আমার কিছুতেই আমার মাইন্ড থেকে ওর পিকচারটাকে সরাতে, মানে মেয়েটার মুখটা আমার পিকচারটা মানে আমার মাইন্ডের থেকে কিন্তু যাচ্ছে না। ঠিক আছে, ওই মেয়েটার যে চোখ বা ওর যে তৃপ্তিময় চোখ, স্মল্ডারিং মানে হচ্ছে তৃপ্তিময় যে চোখ, সেই দৃশ্যটা কিন্তু আমার চোখের থেকে মুছছে না, আমার মাইন্ডে কিন্তু ওর মুখটাই ভেসে ভেসে উঠছে। But when I reached Dehera, the incident became blurred and distant. কিন্তু যখন আমি দেহেরা পৌঁছালাম তখন সেই ইনসিডেন্টটা ব্লার হয়ে গেছে এবং সেটা মানে আস্তে আস্তে ভুলে গেছে। For there were other things to occupy my mind. কেন? কারণ কি সেখানে আরো অনেক জিনিস ছিল যে জিনিসগুলো আমার মাইন্ডটাকে অকুপাই করেছিল। It was only when I was making the return journey 2 months later that I remembered the girl. আবার যখন আমি আসছিলাম, রিটার্ন করছিলাম 2 মান্থ পর, তখন আমার আবার কিন্তু সেই মেয়েটার কথা মনে পড়লো। ঠিক আছে, আবার সেই গার্লটাকে ওর মনে পড়ে গেল, ওই মেয়েটাকে ওর মনে পড়ে গেল। তাহলে আজকে ফার্স্ট পার্টটা আমি পড়ালাম, এতদূর অবধি তোমাদের হচ্ছে ফার্স্ট পার্ট। ঠিক আছে, তো আজকে ভিডিওটা এতটা অবধি থাক, নেক্সট দিন আমরা নেক্সট পার্টটা পড়াবো। তো আশা করি তোমরা ভিডিওটা মানে প্রত্যেকটা লাইনই তোমরা বুঝতে পেরেছো। সো টিল দেন সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পড়াশোনা করবে অ্যান্ড স্টে টিউন উইথ মাই চ্যানেল। সো আর একটা কথা, সবাই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। সো গুড নাইট এভরিওয়ান।